हेलो स्टूडेंट वेलकम टू मसल स्टाडी पॉइंट। आज के विषय नहीं आलोचना करब से तुम्हारे क्लास इलेवन कम्प्यूटर विवर्तन चैप्टारे अंश मेमोरि नहीं। तो आगे हमें और अन्य विषयगुलो देखे पढ़े सेगल तुम्हारे देखे जो क्लास इलेवन कम्प्यूटर एप्लीकेशन नामे एक प्ले लिस्ट करें समस्त वीडियो एर आगे वीडियो तुम्हारा पे जा। तो चलो शुरू करा जाए। तो मेमोरि साधारण कई प्रकार मेमोरि साधारण चार प्रकार सेगल की एक हे प्राइमरि मेमोरि एक हे सेकेंडरि मेमोरि एक हे कैच मेमोरि हे फ्लैश मेमोरि। तो हमें आज के शुद्ध जो विषय नहीं आलोचना करब से हे प्राइमरि मेमोरि एर जो भागगुलो आई समस्त जिनगुलो। प्राइमरि मेमोरि की भाग आज प्राइमरि मेमोरि के अनेक समय मेन मेमोरि बोला एर वैशिष्ट्य हमें एक देव आगे श्रेणी विभागगुलो एक देखे नहीं एगुलो बाद दिए हमें शुद्ध आगे आज के प्राइमरि मेमोरि नहीं आलोचना करी। तो हमें य प्राइमरि मेमोरि दोटो अंश आज एक हे रैम और एक हे रम। ये रैम फुल फॉर्म की रैम हे कि रैंडम एक्सेस मेमोरि एक्सेस मेमोरि और रमर अर्थ कि रम हलो रीड ओनलि मेमोरि रीड ओनलि मेमोरि। ओके आबार रैम के दुई भागे विभक्त करा जाए एक हे स्टैटिक रैम एक हे डायनामिक रैम। और ये रमगुलो के पी रम इपी रम इईपी रम यूवि रम पी रम हे प्रोग्रामेबल रम इपी रम हे इलेक्ट्रनिकाली प्रोग्रामेबल इरेजेबल प्रोग्रामेबल रम और कि यहाँ की इलेक्ट्रनिकाली इरेजेबल प्रोग्रामेबल रम और हे अल्ट्राभायोलेट प्रोग्रामेबल रम। तो एक एक आलोचना करा जा। प्राइमरि मेमोरि प्रथम आप देखो जो वैशिष्ट्य कि आज देखो एक प्राइमरि मेमोरि यहाँ हे रैमर छवि जेटा तुम्हारे मदार बोर्ड खुलने देखते पा जे रखम एक चिरुन मत अंश तुम्हारा देखते पा एक रैम आज एक रैम आज अच्छा। और यो कि ये रम ठीक है। तेल मेमोरि प्राइमरि मेमोरि जो वैशिष्ट्य देखी तेल देखते पा कि ना प्राइमरि मेमोरि हलो एक प्रकार अस्थायी मेमोरि एखे हे डेटा सब सेव थे ना किचुक्षणर जो सेव थे आर से मुछे जाए। एवं दो नम्बर की ना इनपुट डिवाइस थेके आगत प्रयोजनीय निर्देश बा तथ्य एखाने एसे जमा है ठीक है। और ये मेमोरिते तथ्य अत्यंत द्रुत आदान प्रदान करे अर्थात रैमर काजटा कि रैम होच्छे सीपीयू और होच्छे कि ना जे हार्ड डिस्क आछे एचडीडी ये दुटोर माझखाने रैम थाके ठीक है। रैम एखे प्रथम रैम चले रैम एबारे एखान सीपीयू थे काजकर्म कर आबार रैम थे आबार हार्ड डिस्क चले गए ये काजटा करे। चार नम्बर की चार नम्बर हे अर्थात को सीपीयू थे मेमोरि अथवा मेमोरि थे सीपीयू ते आदान प्रदान करे जेटा एक बोलम सेटाई एखे लेखा आछे। एवं मेमोरिटी किचुक्षणर जो डेटा बा इनफरमेशन के संचित कर अर्थात किचु समय और कि डेटा के संचित कर तारपरे आबार अटोमेटिकाली इलेक्ट्रिक अफ हो गेले मुछे जाए। ताई प्राइमरि मेमोरि के कि बला हय ना हच्छे मेन मेमोरि बा हच्छे कोर मेमोरि। मोटामुटी भावे एई छटा वैशिष्ट्य जदि लिखे आसा जाए ताहले तीन थाकले फुल मार्क्सई पावा जाबे। एरपर जेटा देखबो सेटा हच्छे आमरा रैमेर वैशिष्ट्य देखबो। रैमेर फुल फर्म कि रैमेर फुल फर्म आगेओ बोले दिएछि सेटा हलो रैंडम एक्सेस मेमोरि ठीक है। और रैंडम एक्सेस मेमोरि काजटा कि रैंडम एक्सेस मेमोरि जो काजटा सेटा हलो प्राइमरि मेमोरि एई अंशे व्यवहारकारी तार प्रयोजनीय तथ्य संचय करे रखते पारे अर्थात प्राइमरि मेमोरि ही एक अंश रैम एखाने जे व्यवहार करछे अर्थात जे यूजार तार प्रयोजनीय तथ्य के संचय करे रखछे। किन्तु आर एकटा समस्या आछे कि ना साधारण विद्युत संयोगेर उपर एटी निर्भर करे एखाने तथ्य संरक्षित हय अर्थात जदि इलेक्ट्रिक जदि अफ हो जाए से क्षेत्र में किन्तु एखाने जा डेटा थाकबे सब किन्तु डेटागुलो किन्तु मुछे जाबे जतक्षण इलेक्ट्रिक थाकबे ततक्षण डेटागुलो थाकबे और इलेक्ट्रिक चले गेलेई किन्तु ए डेटागुलो किन्तु मुछे जाबे। एरपर कि हाँ सेटाई एखाने लेखा आछे सेटा कि ना एखाने व्यवहारकारी तो नतून तथ्य संचय करते पारे किन्तु विद्युत संयोग विच्छिन्न हवार संगे संगे तथ्यगुलो मुछे जाए एइटा हलो रैमेर वैशिष्ट्य। एबार देखो जो स्टैटिक रैम की कार्यर उपरे भित्ति करे रैम के आबार दुई भागे भाग करो एक हलो एस रैम अर्थात स्टैटिक रैम एक हलो डायनामिक रैम बा डी रैम। स्टैटिक रैम हे वैशिष्ट्य कि ना एटी एक बाइपोलर सेमिकंडक्टर निर्मित द्रुत गति सम्पन्न एर दाम किन्तु अनेक बेसी और एटी
কি হয় না, মাত্র র্যামের যে অংশ থাকে তার 10% অংশ নিয়ে এটি কাজ করে, এবং তথ্য বা ডেটা অ্যাক্সেস করতে এর সময় কিন্তু অনেক কম নেয়, ঠিক আছে। আর র্যামকে, এই র্যামকে রিফ্রেশ করার দরকার হয় না, কারণ এটা অটোমেটিক হয়ে যায়। এবং ডাইনামিক র্যামের ক্ষেত্রে যদি আমি দেখি, এটি যেমন ছিল সেমিকন্ডাক্টর আর এটি ছিল ক্যাপাসিটার নির্মিত, তুলনামূলক ধীরগতি সম্পন্ন এবং সস্তা। এবং এটি কি হয়, র্যামের যে এখান থেকে যেহেতু স্ট্যাটিক র্যাম 10% নিচ্ছে, তাহলে বাকি যে 90%টা পড়ে আছে সে কিন্তু এই ডাইনামিক র্যাম ব্যবহার করে, এবং ক্যাপাসিটারের ভিত্তি করে মেমোরি তথ্য সঞ্চয় করে। এবং আরও একটা বিষয় হলো, সেটা হচ্ছে এটি প্রতি 2 থেকে 10 মিলি সেকেন্ড অন্তর এটিকে রিফ্রেশ করতে হয়। কিন্তু আবার এর একটা সুবিধা আছে, সেটা হলো এই র্যামের ক্ষমতা আবার হচ্ছে স্ট্যাটিক র্যামের থেকে প্রায় 4 গুণ বেশি। তাহলে এস র্যাম আর ডি র্যামের বৈশিষ্ট্য আশা করি বুঝতে পারা গেল। এবং এরপরে যেটা দেখব সেটা হলো, র্যাম আমাদের র্যামের পার্ট হয়ে গেল, এরপর আমরা দেখব যে রম কি জিনিস। রম হলো রিড অনলি মেমোরি, ওকে। রিড অনলি মেমোরিতে কী কী আছে দেখব। এই মেমোরি হচ্ছে স্থায়ী প্রকৃতির, মানে এখানে কোনো ডেটা যখন কোম্পানি ধরো কোনো জিনিস তৈরি করলো, এর মধ্যে আগে থেকেই যে ডেটাটা তৈরি করে রাখে, এর মধ্যে দিয়ে রাখে, প্রোগ্রাম করে রাখে, সেটা কিন্তু কম্পিউটার যতদিন থাকবে ততক্ষণ ততদিন পর্যন্ত এই ডেটা থাকবে। যেমন ধরো একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি আমরা দেখি, তাহলে দেখো আমরা যখন একটা মেশিন চালাই, অর্থাৎ একটা ধরো কম্পিউটার অন করলাম, ধরলাম যে সকাল 9টাতে আমি অন করলাম, এরপরে 9টা থেকে 10টা পর্যন্ত আমি কাজ করলাম, 10টা পর্যন্ত আমি কাজ করলাম, তারপরে 10টা কাজ করার পর আমি মেশিনটা বন্ধ করে দিলাম, এবং তারপরে আমি হয়তো বিকাল 4টার সময় খুললাম। বিকাল 4টার সময় যখন মেশিনটা আমি অন করছি, তখন কি দেখতে পাচ্ছি, যে আমার কম্পিউটারের যে সিস্টেম ক্লক আছে তাতে কিন্তু 4 PM-ই দেখাবে, তাতে কিন্তু এই যে 10টায় অফ করেছিলাম বলে 4টার সময় খুলতে সেটা হচ্ছে ওই 10টা 1 AM দেখাবে, সেরকম কিন্তু না। তার কারণ কি, তার কারণ হলো যে এই সিস্টেম ক্লকে যেটা ঘুরছে এটা কিন্তু এই রমের মাধ্যমে আগে থেকে হচ্ছে ঘড়ি কিন্তু মানে আর কি একটা প্রোগ্রাম কিন্তু সেট করা ছিল, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে বেসিক্যালি রমের কাজ। রমের আরও অন্যান্য কাজ আছে যেগুলো দেখাবো, বলবো আরও একটু পরে আর কি। না, মেমোরি এই অংশ কোনো তথ্য সঞ্চয় করা বা সঞ্চিত তথ্যের কোনো পরিবর্তন ঘটানো যায় না। অর্থাৎ এই যে আগে থেকে যে এই প্রোগ্রামটা সেট করা আছে, টাইমের প্রোগ্রামটা, এটা কি তুমি নিজে থেকে চেঞ্জ করতে পারবে? না, এটা কোম্পানি যা তোমাকে সেট করে দিয়েছে তাই করতে পারবে। হ্যাঁ, তুমি একটা চেঞ্জ করতে পারো, সেটা টাইম জোন চেঞ্জ করতে পারো, সেটা আলাদা ম্যাটার, কিন্তু তুমি এই টোটাল প্রোগ্রামটা কি আর চেঞ্জ করতে পারবে? যে না, তুমি ওই প্রোগ্রামটা চেঞ্জ করতে পারবে না। এরপরে কি বলছেন, না একে ওই জন্য নন ভোলাটাইল মেমোরি বলা হয়। এবং কি, না এখানে সঞ্চিত সকল নির্দেশ বিদ্যুৎ চার্জের পরিবর্তে লজিক গেট ব্যবহার হয়, এবং কম্পিউটারে কাজ করার সময় যে তথ্য অত্যন্ত জরুরি সেগুলো এখানেই সঞ্চিত থাকে। অর্থাৎ যেগুলো খুবই প্রয়োজনীয় তথ্য কম্পিউটারে হয়তো কিছু কিছু ক্ষেত্রে দরকার, সেইগুলো সবসময়তেই এই রমের মধ্যে কিন্তু সঞ্চিত থাকে। এরপরে আমরা দেখব এই রমের মধ্যে যে ছোট ছোট জিনিসগুলো, যেগুলো হচ্ছে মানে আর কি মনে রাখার বিষয়, সেগুলো হলো কি না, ফার্মওয়্যার, তারপরে কি র্যাম টেস্ট, পোস্ট এবং বুটিং, এইগুলো নিয়ে আমরা আলোচনা করবো, যেগুলো হচ্ছে র্যামের মধ্যে সংগঠিত হয়ে থাকে। তো ফার্মওয়্যার কী জিনিস, ফার্মওয়্যার হচ্ছে যে সমস্ত ছোটো ছোটো প্রোগ্রামগুলো আগে থেকে আমাদের রমের মধ্যে সেভ করা থাকে, যেমন এই টাইমের প্রোগ্রাম, ঠিক আছে, আরও অন্যান্য যা যা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো যে থাকে সেই যে সিস্টেমটা তাকেই বলা হচ্ছে ফার্মওয়্যার। অর্থাৎ জরুরি নির্দেশগুলি হার্ডওয়্যার সার্কিটের মাধ্যমে সঞ্চিত রাখা হয় এবং এর কোনো পরিবর্তন হয় না, এগুলোকে বলা হয় কি না, ফার্মওয়্যার বলে। এবং র্যাম টেস্ট কী জিনিস, রম প্রথমে যাচাই করবে যে র্যামের ঠিক মতো কাজ করছে কিনা। রমের প্রথম কাজ হবে যখন আমি কম্পিউটার অন করব, এই র্যামটা কিন্তু আমার ঠিকঠাক কাজ করছে কিনা, সেটা কিন্তু রম বলে দেবে। এরপরে কি পোস্ট মানে কি পাওয়ার অন সেলফ টেস্ট, এটির মাধ্যমে রম পরীক্ষা করে যে আমরা যে বিভিন্ন হার্ডওয়্যার কম্পিউটার ব্যবহার করছি, যেমন কি সেটা মনিটর হতে পারে, কিবোর্ড হতে পারে, আচ্ছা ভিতরে থাকা হার্ড ডিস্ক হতে পারে, ফ্লপি ডিস্ক হতে পারে, সিডি ড্রাইভ হতে পারে, এমনকি স্পিকার হতে পারে,
হেডফোন হতে পারে, যা তুমি যা যা ব্যবহার করছো একটা কম্পিউটার চালানোর সময় সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা সেইটাও কিন্তু রমের দায়িত্ব ঠিক করে বলা। এরপরে কি না, বুটিং। বুটিং মানে কি, একটা কম্পিউটার চলতে গেলে কি চলবে, একটা তো অপারেটিং সিস্টেম লাগবে, অপারেটিং সিস্টেমের ডিটেলসের জন্য আলাদা যে চ্যাপ্টার আছে সেখান থেকে দেখতে পাবে। যাই হোক, অপারেটিং সিস্টেমকে হার্ড ডিস্ক থেকে মেন মেমোরিতে নিয়ে আসার পদ্ধতিকে কি বলা হয়, বুটিং। আর এই টোটাল কাজটাই কিন্তু রম করে, ঠিক আছে। অর্থাৎ একটা হার্ড ডিস্কে কি থাকে, একটা হার্ড ডিস্কে আমাদের সি ড্রাইভ, ডি ড্রাইভ, ই ড্রাইভ এইভাবে থাকে না। তাহলে সি ড্রাইভে কি থাকে, সি ড্রাইভে সাধারণত আমাদের ওই অপারেটিং সিস্টেমটা লোড থাকে। এই অপারেটিং সিস্টেমটাকে কোথায় আনতে হয়, র্যামে আনতে হয়, ঠিক আছে। র্যামে আনতে গেলে মেন মেমোরি, মেন মেমোরি মানে হচ্ছে এখানে র্যামের কথা বলতে চেয়েছে, ঠিক আছে, প্রাইমারি মেমোরি র্যামের কথা বলতে চেয়েছে। তাহলে ওই রম থেকে র্যামে আনে, আনার জন্য কিন্তু সরি হার্ড ডিস্ক থেকে হচ্ছে র্যামে আনে, তার জন্য কার দরকার হয়, রমের প্রয়োজন হয়। এই পদ্ধতিটাকে বলা হয় বুটিং করা, ঠিক আছে। এবং দুভাগে ভাগ করা হয় বুটিংকে, একটা হচ্ছে ওয়ার্ম বুটিং, একটা হচ্ছে কুল বুটিং। যখন আমরা কম্পিউটার প্রথমে এসেই বাইরে থেকে এসে চালু করে দিলাম সেটাকে বলা হচ্ছে হচ্ছে ওয়ার্ম বুটিং। আর কুল বুটিংটা কি, কুল বুটিংটা হচ্ছে কোনো কম্পিউটার যখন ধরো মাঝখানে গণ্ডগোল করলো, তুমি কী করলে একটা রিস্টার্ট বাটন চেপে দিলে, তো ওই রিস্টার্ট করাটাকে বলা হচ্ছে কুল বুটিং, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে রমের প্রকারভেদ কী কী আছে, রমের প্রকারভেদ কী কী, চার রকমের আছে। একটা হচ্ছে পি রম, একটা হচ্ছে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি। এর কাজ কী, রম প্রস্তুতকারক সংস্থা কম্পিউটার পরিচালনা করার জন্য প্রয়োজনীয় নির্দেশ আগে থেকে লিখে রাখে, একবারই প্রোগ্রাম লেখা হয় তাকে বলা হয় পি রম। এবং এরপরে কি, ইরেজেবল ইপি রম, ইরেজেবল প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি। এটা কি, এখানে তথ্য বা প্রোগ্রাম পুনরায় মুছে আবার লেখা যায়। এবং আরও একটা কী আছে না, ইইপি রম, অর্থাৎ ইলেকট্রনিক্যালি ইরেজেবল প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি। এখানে কী হয় না, এখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পরে বহুদিন তথ্য সঞ্চিত থাকে, নির্দিষ্ট কোনো অংশ মুছে আবার সেটিকে আবার করা যায়। তাহলে আশা করছি এই তিনটি জিনিস বুঝতে পারলে। এবং এটা কি না হচ্ছে আল্ট্রাভায়োলেট প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি, অর্থাৎ ইউভি রম, ঠিক আছে। তাহলে এই টোটাল চারটে যে রম আছে সেই রমটা, এই রমগুলো ইম্পর্টেন্ট। সাধারণত এখান থেকে এই সংজ্ঞাগুলো খুব একটা আসে না, ঠিক আছে, এটা জাস্ট এমনি আমি লিখেছি। কিন্তু এই যে তোমাদের ফুল ফর্মগুলো, এইগুলোই কিন্তু পরীক্ষাতে বেশি আসে। তাহলে এরপর আমাদের যে কাজটা সেটা কী করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর কি কমেন্ট করে জানাতে হবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর কিছু ওই টেলিগ্রামের লিঙ্ক আছে, আর কি আছে, ওয়েবসাইট আছে, আর যেটা আছে সেটা হলো FB পেজ আছে, সেগুলোকে ফলো করতে হবে নিয়মিত আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। থ্যাংক ইউ।